হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আমি তোমাদের জন্য একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমার কাছে বন্ধুরা কতগুলো এখানে টয় ভেহিকলস এবং কিছু অ্যানিমেলস আছে। তো চলো আমরা এক এক করে এগুলোকে রিভিউ করে তোমাদেরকে দেখাবো। তো আমার কাছে প্রথমে যেটা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, ওয়াও ওয়াও, কত সুন্দর নাইস পিঙ্ক এবং ইয়েলো কালারের একটা অয়েল ট্যাঙ্কার বা ফুয়েল ট্যাঙ্কার বন্ধুরা। ওয়াও, অসাধারণ সুন্দর বন্ধুরা। তো তারপর আমার কাছে যেটা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, ওয়াও, পিঙ্ক এবং গ্রিন কালারের একটা টয় গান বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা টয় গান। ওয়াও, নাইস টয় গান বন্ধুরা। দেখো বন্ধুরা, একটা টয় গান আছে আমার কাছে। ওয়াও, অসাধারণ। দেখো বন্ধুরা, পিঙ্ক এবং গ্রিন কালারের একটা টয় গান, কত সুন্দর সাউন্ড বন্ধুরা ফায়ারিংয়ের। ওয়াও, নাইস। তারপর আমার কাছে যেটা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, ওয়াও, একটা MiG-29 বিমান আছে বন্ধুরা। দেখতে পাচ্ছ, MiG-29 হেলিকপ্টার। ওয়াও, ফোল্ডিং। দেখো বন্ধুরা, এর ডানাগুলো ফোল্ড করা যায়, আবার এটাকে বড়ও করা যায়। ইয়েলো এবং অরেঞ্জ কালারের, নাইস, কত সুন্দর একখানা MiG-29 প্লেন। আওয়াজ শুনতে পাচ্ছ বন্ধুরা। ওয়াও, নাইস, কত সুন্দর। এইগুলো ফোল্ড করলাম। দেখো বন্ধুরা, ফোল্ড করে কত সুন্দর ফাস্ট চলে। তো তারপর আমার কাছে যেটা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, ওয়াও, রেড এবং গ্রিন কালারের একটি স্কুটার। রেড এবং গ্রিন কালারের একটা স্কুটার বা স্কুটি বন্ধুরা। দেখতে পাচ্ছ, একটা সলিড প্লাস্টিকের একটা স্কুটার বা স্কুটি বন্ধুরা। দেখতে পাচ্ছ, কত সুন্দর, কত বড় একটা খেলনা। ওয়াও, নাইস, অসাধারণ অসাধারণ বন্ধুরা, কত বড় একটা স্কুটার। তারপর আমার কাছে যেটা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, ওয়াও, একটা ইয়েলো কালারের হর্স, ঘোড়া বন্ধুরা। দেখতে পাচ্ছ, ওয়াও, টকবক টকবক করে দৌড়াতে পারে বন্ধুরা ঘোড়াটা। ওয়াও, অসাধারণ অসাধারণ একটা ঘোড়া বা হর্স আমার কাছে আছে বন্ধুরা। ওয়াও, কত স্পিডে চলতে পারে বন্ধুরা। দেখতে পাচ্ছ এটা। ওয়াও, নাইস। তারপর আমার কাছে যেটা আছে বন্ধুরা, ওয়াও, একটা মিনি বা ছোট্ট রেসিং কার বন্ধুরা, স্পোর্টস কার, অরেঞ্জ কালারের। ওয়াও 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 ওয়াও, নাইস নাইস, অসাধারণ সুন্দর একটা ছোট্ট স্পোর্টস বা রেসিং কার বন্ধুরা দেখতে পেলে। তারপর আমার কাছে যেটা আছে বন্ধুরা, দেখো, ওয়াও, একটা ডাইনোসর। ওয়াও, কত বড় একটা ডাইনোসর বন্ধুরা। ওয়াও, কত ধারালো দাঁত বন্ধু। দেখতে পাচ্ছ, ওয়াও, কত ভয়ঙ্কর কত ভয়ঙ্কর দাঁতগুলো। দেখো বন্ধুরা, চকচক করছে বন্ধুরা। ওয়াও, দেখো কত ভয়ঙ্কর একটা ডাইনোসর বন্ধুরা। ওয়াও, নাইস। ওয়াও ওয়াও। তারপর আমার কাছে যেটা আছে বন্ধুরা, কত বড়, ওয়াও, এটা রোড রোলার বা রোলার গাড়ি বন্ধুরা। ওয়াও, রোলার গাড়ি বন্ধুরা। দেখতে পাচ্ছ, কত বড় সাইজের একটা রোলার গাড়ি, রেড কালারের, এবং চাকাগুলো দেখো ব্ল্যাক কালারের। কত বড় বড় চাকা বন্ধুরা রোড রোলারের। ওয়াও, অসাধারণ, কত বড় এবং কত সুন্দর এবং কত সলিড বন্ধুরা। দেখতে পাচ্ছ। তো তারপর আমার কাছে যেটা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, ওয়াও, কত বড় একটা ইয়েলো অরেঞ্জ এবং স্কাই কালারের একটা স্পোর্টস রেসিং কার বা জিপ গাড়ি বন্ধুরা। ওয়াও, কত বড় বন্ধুরা, কত বড় সাইজের। ওয়াও ওয়াও ওয়াও, নাইস। দেখো বন্ধুরা, ওয়াও, কত বড় সাইজের বন্ধুরা। দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, এখানে একটা এক্সট্রা হুইল বা এক্সট্রা চাকা আছে আবার বন্ধুরা জিপ গাড়িতে। কত বড় সাইজের এবং একদম সলিড প্লাস্টিকের বন্ধুরা। ওয়াও, নাইস, অসাধারণ, কত বড় একখানা জিপ গাড়ি বন্ধুরা দেখতে পেলে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো। টাটা, বাই বাই।